মিডিয়াতে একটা সুবিধা হচ্ছে মিডিয়া এটা অটো সুইং হয়, অটো সুইং সিস্টেম আছে আপনার অন হয়ে গেছে। এই যে দেখেন ঠান্ডা বাতাস চলে আসছে। মোডটা আছে, এই মোডটাতে যখন আপনি প্রেস করবেন, মোড প্রেস করলে এখান থেকে কয়েকটা দেখা যায় মোড চেঞ্জ হবে। এখন এটা কুলিং এ চলে আসছে, আপনি মাইনাস করে দিতে পারেন। এক টনের এটা কতটুকু কভার করবে ভাই? এটা হচ্ছে 120 স্কয়ার ফিট। এটার মধ্যে আলাদা করে ফিল্টার দেয়া আছে, ড্রাই ফিল্টার, বাতাস আসবে খুব সুন্দর ঠান্ডা বাতাস, কিন্তু জলীয় বাষ্প থাকবে না। ওয়ারেন্টি গ্যারান্টি আছে? ওয়ারেন্টি গ্যারান্টি 3 বছরের ওয়ারেন্টি থাকবে এটার সাথে অফিশিয়ালি। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা পোর্টেবল এসি দেখাবো। মিডিয়া, গ্রি দুটোই আমাদের সামনে আছে। বাজারে যে ধরনের পোর্টেবল এসি আসলে চলে, এর মধ্যে মিডিয়া, গ্রি হচ্ছে সবচেয়ে আসলে বেশি রানিং প্রোডাক্ট। তো আমরা আজকে মিডিয়া দেখাবো, গ্রি আছে যার যেই বাজেট, এগুলো হচ্ছে 1 টনের হয়। 1 টনেরই মূলত আসলে পোর্টেবল এসিগুলো বাজারে পাওয়া যায়। এগুলো আপনারা পেয়ে যাবেন কোকারিস পার্ক। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট এরিয়া আছে, আনন্দ সিনেমা হল আছে, এটা ঠিক বিপরীত পাশে আপনারা দ্বিতীয় তলাতে পেয়ে যাবেন। তো আমরা বিস্তারিত জানবো। আমাদের সাথে আজকে রয়েছে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। জি আছে আলহামদুলিল্লাহ। ভাই পোর্টেবল এসির কথা বলছিলেন আজকে আমাদের। জি আজকে আমরা দুইটা ব্র্যান্ডের পোর্টেবল এসি নিয়ে কথা বলবো। প্রথমত আমাদের কাছে আছে মিডিয়া, আচ্ছা, আর দ্বিতীয়ত আছে আমাদের কাছে গ্রি। এগুলো কি 1 টনই হয়? দুইটা প্রোডাক্টই 1 টনের হয়, খুবই জনপ্রিয় দুইটা মডেল। আজকে আমরা দুইটাই আনবক্সিং করে দেখাবো এবং বিস্তারিত বলবো কোন এসিটা দেখতে কেমন, কি রকম ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আচ্ছা, তো প্রথমে আমরা মিডিয়া দিয়ে প্রথম আমরা মিডিয়াটাই ওপেন করছি। আচ্ছা আচ্ছা ওকে, আমরা মিডিয়াটা একটু আপনাদেরকে এই যে আনবক্সিং করে দেখাই। আচ্ছা, তো এইগুলো হচ্ছে কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। অথেন্টিক প্রোডাক্টটা আমরা ডাইরেক্ট এই যে দেখেন অফিশিয়াল প্রোডাক্টে যেটা থাকবে এরকম একটা আপনার ওয়ারেন্টি কার্ড, অ্যাকসেসরিজ, এখানে কিন্তু অল অ্যাকসেসরিজ দেওয়া আছে রিমোট সহকারে লাগবে। এটার মধ্যে দেওয়া আছে। তারপরে পাবেন আপনি এখানে আলাদা করে, এগুলো হচ্ছে অ্যাকসেসরিজ। এসিটা ইনস্টলেশন করার জন্য আপনার যে স্পেসটা আছে ওই স্পেসে যা যা লাগবে আলাদা করে এখানে অ্যাকসেসরিজ দেওয়া আছে, কিছু অ্যাকসেসরিজ দেওয়া আছে। ওকে, সাথে থাকবে হচ্ছে আপনার একটা পাইপ। আচ্ছা, গরম বাতাসটা বের হওয়ার জন্য একটা পাইপ থাকবে, ফ্লেক্সিবল পাইপ। হ্যাঁ এই যে দেখেন ফ্লেক্সিবল পাইপ, এটা প্রায় 6 ফিট প্লাস, টানলে লম্বা হবে 6 ফিট পর্যন্ত আপনারা লম্বা করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, একটা পাইপ থাকবে। আচ্ছা, এই হচ্ছে আসলে আমাদের মূল এসিটা এখন চলে আসলো। আর এসিটা ফিটিংস করার জন্য এখানে কিন্তু আলাদা করে একটা আপনার এখানে ম্যানুয়াল দেওয়া আছে। হ্যাঁ ম্যানুয়াল দেওয়া আছে, খুব সহজেই আপনি এটা সেট করে ফেলতে পারবেন। আচ্ছা, মানে এটা লাগানোর জন্য কোনো আপনার টেকনিশিয়ানের দরকার নেই না। আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এই হচ্ছে আসলে দেখা যাচ্ছে আমাদের আনবক্সিং করে ফেললাম। আমাদের এই হচ্ছে মিডিয়ার 1 টনের পোর্টেবল এসি। আচ্ছা, এটা একটু সামনে ঘুরিয়ে দিবেন, আমরা একটু ফ্রন্টের ভিউটা দেখাই। আচ্ছা, এই হচ্ছে আসলে মিডিয়ার লুকিংটা। এটা আপনারা দেখছেন খুবই চমৎকার। আপনি নিচ থেকে দেখাতে পারেন, একদম দেখতে পোর্টেবল টাইপই, একটা লাগেজের মতো। আর এখানে ফাংশনগুলো দেওয়া আছে। হ্যাঁ, এখানে আপনার কয়েকটা অপশন আছে। অন করার পরে আপনি এখানে সুইং সিস্টেম পাবেন, স্লিপ সিস্টেম পাবেন, ফ্যান সিস্টেম পাবেন, মোড পাবেন, কয়েকটা মোড দেওয়া আছে। টাইমার সেট করা যায়, রাতে টাইম সেট করে দিবেন, অটোমেটিক আপনার ব্যবহার হওয়ার পরে এটা বন্ধ হয়ে যাবে, আপনাকে বন্ধ করতে হবে না। 1 টনের এটা কতটুকু কভার করবে ভাই? এটা হচ্ছে 120 স্কয়ার ফিট। 120 স্কয়ার, জি। আচ্ছা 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 ওকে। আর এটার মধ্যে আলাদা করে ফিল্টার দেয়া আছে, ড্রাই ফিল্টার, বাতাস আসবে খুব সুন্দর ঠান্ডা বাতাস, কিন্তু জলীয় বাষ্প থাকবে না। ওয়ারেন্টি গ্যারান্টি আছে? ওয়ারেন্টি গ্যারান্টি 3 বছরের ওয়ারেন্টি থাকবে এটার সাথে অফিশিয়ালি। আচ্ছা, 3 বছরের। আচ্ছা, মিডিয়ার যেটা আমরা দেখছি পোর্টেবল, এটার প্রাইস কেমন রাখছেন? মিডিয়া পোর্টেবল যেটা আছে এটা বর্তমানে আমাদের অফার প্রাইস হচ্ছে 37,500 টাকা। 37,500। আমি এটা একটু অন করে দেখাবো এটা সিস্টেমটা কিরকম। আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা এটা কারেন্টের একটু লাইন দিয়ে দেখাই, তো সেক্ষেত্রে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো 1 টনের হবে, এটা কিন্তু হচ্ছে উপরের দিকে উঠে আসবে। আমরা একটু কারেন্টের লাইন দিলাম। ওকে, এই যে দেখেন এটা জাস্ট অন করার পরে আচ্ছা এটা এখান থেকে আপনার আসবে। আর মিডিয়াতে একটা সুবিধা হচ্ছে মিডিয়া এটা অটো সুইং হয়, অটো সুইং সিস্টেম আছে আপনার। আচ্ছা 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 ওকে, এই যে মিডিয়ার আপনারা দেখছেন এটা কিন্তু হচ্ছে অলরেডি অন হয়ে গেছে। এই যে দেখেন ঠান্ডা বাতাস চলে আসছে। ওকে, এখান থেকে আপনি যেটা এই মোডটা আছে, এই মোডটাতে যখন আপনি প্রেস করবেন, মোড প্রেস করলে এখান থেকে কয়েকটা দেখা যায় মোড চেঞ্জ হবে। এখন এটা কুলিং এ চলে আসছে, আপনি মাইনাস করে দিতে পারেন। আচ্ছা, এটা 17 থেকে আপনার -17 থেকে কাজ করবে। আচ্ছা আচ্ছা ওকে, তো এটা বলছিলেন এটা এখন অফার প্রাইসে থাকবে, যে অফ করে দিবেন। এটা অফার প্রাইসে এখন থাকবে হচ্ছে মাত্র 37,500 টাকা। এটা সুইং সিস্টেম আছে, এটা এখান থেকে সুইং হবে, আপনি সুইং দিলে এটা সুইং হবে। জি, আর এখানে অনেকগুলো আলাদা করে মোড দেওয়া আছে, ক্যাটালগ দেখে আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তো আমরা পোর্টেবল মিডিয়াটা দেখলাম, এখন পোর্টেবল আমরা যেটা গ্রি আছে 1 টনের এই এসিটা দেখবো। পোর্টেবল 1 টনের আপনারা গ্রিটা কিন্তু দেখতে আরো চমৎকার, আমরা গ্রিটা একটু দেখাই।
আচ্ছা, গ্রিড প্রোডাক্টটা দেখতে কিন্তু আরো বেশি সুন্দর। আমরা গ্রির সাথে কিন্তু আনুষঙ্গিক যে অ্যাকসেসরিজ গুলো আছে এগুলোর সাথে থাকবে। গ্রির সাথে আপনার এই যে এখানে করে আপনার পাইপ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এটা পাইপ, ফ্লেক্সিবল পাইপ দেওয়া আছে, 6 ফিট প্লাস। আচ্ছা 6 ফিট প্লাস। আচ্ছা, আর এটার সাথে আপনার ইনস্টলেশনের জন্য যা অ্যাকসেসরিজ আছে সব এখানে দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটার এই সাথে হচ্ছে আপনার দুটোর সাথে কিন্তু রিমোট থাকবে, এগুলো সবগুলোর সাথে রিমোট থাকবে, দুইটার সাথে রিমোট আছে। এই যে এটা হচ্ছে গ্রি রিমোট। আচ্ছা, আর ক্যাটালগ বই আছে এখানে, ব্যাটারি দেয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এটার ফাংশনটা আমি আপনাকে একটু এখান থেকে বলে দেই। এটা অন করার পরে এখানে মোড পাবেন, টাইমার পাবেন, স্লিপ মোড পাবেন, ফ্যান মোড পাবেন। আচ্ছা, এছাড়া বাতাসের ক্ষেত্রে কুল পাবেন, ড্রাই পাবেন, ফ্যান পাবেন। তবে এটা কিন্তু ম্যানুয়াল সুইং, এটার মধ্যে কিন্তু কোনো অটো সুইং নাই। এটা আপনি অ্যাডজাস্ট করে নিতে হবে, আপনি যেদিকে ফিরিয়ে দিবেন ওইদিকেই ঠান্ডা বাতাস লাগাতার দিতে থাকবে। জি, তো এটাও আপনারা দেখছেন, এটাও 1 টন 120 স্কয়ার ফিট, এটাও 120 স্কয়ার ফিটের জন্য। জি, আচ্ছা, আপনার গ্রির প্রাইসটা কেমন রাখছেন? আমাদের আসলে গ্রির প্রাইস কিন্তু অফিশিয়ালি হচ্ছে 48500, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এখন 44500 টাকা। 44500 টাকা পাবেন 1 টন গ্রি, আর 37500 টাকা পাবেন 1 টন মিডিয়া। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো আমরা জানলাম। ডেলিভারি কিভাবে? দুইটা প্রোডাক্টে 3 বছরের ওয়ারেন্টি পাবেন। ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন? ডেলিভারি হচ্ছে সিটির মধ্যে, ঢাকা সিটির মধ্যে যারা ডেলিভারি নিতে চাবে আপনার অর্ডার করলে আমরা কাস্টমার বাসায় পৌঁছে দিব। হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা। আর ঢাকার বাইরে কুরিয়ার? ঢাকার বাইরে কুরিয়ার। আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে যারা আসলে পোর্টেবল এসি নিতে যাচ্ছেন, আমরা গ্রিও দেখালাম। গ্রিটা হচ্ছে দেখতে এমন হবে এবং হচ্ছে মিডিয়াটা হচ্ছে এরকম হবে, যার যেটা পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই ধরনের পোর্টেবল এসি গুলো কালেক্ট করতে পারেন।